ভাই ফ্রি ফায়ারের নতুন লোন ওল র্যাঙ্ক এসে পড়েছে, তা আবার নিনজুটসু স্পেশাল। মানে ওইটার ভিতরে কোনো রকমের গান টান কিচ্ছু থাকবে না, শুধুমাত্র নিনজা আইটেম থাকবে এবং জুটসু আইটেম থাকবে। ভাই এটা আবার কেমন কথা, একবার তো ট্রাই করাই লাগবে। আমরা কিন্তু র্যাঙ্ক ম্যাচ শুরু করে দিয়েছি, কিন্তু এটা র্যাঙ্ক নর্মাল র্যাঙ্ক না, এটা হচ্ছে লোন ওল র্যাঙ্ক। আর এইটা দেখো কোনো গান টান কিছুই নাই, শুধুমাত্র নিনজা আইটেম আর জুটসু আইটেম দিয়ে ভরিয়ে রেখেছে ভাই। আর এবার আমি কিছু নিতে পারতেছি না, আমার ওই পাশে যে অপোনেন্ট রয়েছে 1 vs 1 করতেছে আমরা, ও নিতেছে আর কি, ও সিলেক্ট করতেছে। ও মনে হয় হেভি শিরাকেন যেটা রয়েছে না ওইটা নিয়ে নিয়েছে। শিরাকেনই দেখলাম আমরা 3 রকমের, আমি ঠিক মতো প্রোনাউন্স করতেছি কিনা সেটাই জানি না। কিন্তু এইটা কি, এইটা বুঝলাম। ও ভাই আগুনের ব্লাস্ট হইলো, এটা মনে হয় দেখেছিলাম আগে না, মনে হয় চ্যাপ্টার 1-এ ছিল। আর গাইস কিছু জুটসু দেখলাম যেটা চ্যাপ্টার 1-এ ছিল, এগুলো আবার নতুন করে এসেছে। এ ভাই 60-এর ড্যামেজ খেলো ভাই রে ভাই, এত ড্যামেজ। 45 খারাপ ঘন্টার সামনে মরাই না রে ভাই, আমাকেও 100 ড্যামেজ করে ফেলেছিল ভাই। এটা নেক্সট লেভেল, কোন রকমের গান টান কিচ্ছু নাই, র্যাঙ্ক ম্যাচ খেলো লোন উলভের ভিতরে, তাও আবার শুধুমাত্র এই নিনজা আইটেম এবং জুটসু দিয়ে। এই যে এই নিচের গুলো হচ্ছে জুটসু আর উপরে গুলো হচ্ছে নিনজা আইটেম। জুটসুর মধ্যে এই যে প্রথম 3টা হচ্ছে আমাদের চ্যাপ্টার 1-এর, আর বাকিগুলো হচ্ছে চ্যাপ্টার 2-এর। আমরা এইবার লাইট শিরেকেন নিয়ে নিয়েছি, আর প্রথমবার আমাদের হচ্ছে ছিল হেভি শিরেকেন, এইবার লাইট শিরেকেন। আরেকটা ছিল, আরেকটা কোনটা ছিল, এই দুইটাই তো হয়, আরেকটা আবার কোনটা। যে গাইস এই যে এই ব্রাউজ ড্যামেজ গুলো এটা দিয়ে ড্যামেজ করার চেষ্টা করবো, দেখি ড্যামেজটা করতে পারি কিনা। লাগেনি রে, খারাপের গায়ে লাগেনি। আচ্ছা এইবার তো লাগবে, এইবার গ্যারান্টি সকাল লাগবে। 60-এর ড্যামেজ খাইছে খারাপে, এন্ড বুম। ও ভাই দেখো না, আরে ভাই বুঝলাম না কাহিনী, এত ড্যামেজ করছি তারপরে দিয়েও আমাকে কত বেশি ড্যামেজ করে বলছে, দেখছো মরতেই চাইতেছিল না গন্ডারের আমরা। আর এইবার আচ্ছা গাইস, প্রত্যেকবার আমরা যখন লোন উলফ খেলি তখন যে 2 রাউন্ড পরপর চেঞ্জ হয় আর কি, কিন্তু এইটাতে সিঙ্গেল রাউন্ড পরপরই কিন্তু চেঞ্জ হইতেছে। প্রথম রাউন্ডে আমার অপোনেন্ট চুজ করতেছিল, সেকেন্ড রাউন্ডে আমি চুজ করতেছিলাম, এবং থার্ড রাউন্ডে আবার ও চুজ করতেছে কি কি জিনিস নিয়ে আছে। আরে খারাপে ছুরি নিছে ভাই, ছুরি নিছে খারাপে, ছুরি দিয়ে কেমনে মারবো, ছুরি আর সাইড একসাথে নিয়েছে। আচ্ছা গাইস এই চান্দু এদিক দিয়ে আসতেছে না, এদিক দিয়ে আসতেছে, এটা আগে মারি দেখি ড্যামেজটা করতে পারি কিনা। লাগবে, ও সাইডে ড্যামেজ খাইছে। ঘুরে আবার ওইদিকে যাও, তারপর যে আরেকটা ড্যামেজ খাও, এবার লাগবে। ভাই আবারও ড্যামেজ খাইছে। এইবার যে আমরা একেবারে আমাদের জুটসু দিয়েই মারতে পারবো, নাকি ছুরি দিয়ে যদি একটা লাগাতে পারতাম ভাই তাইলে হয়তো। আরে খারাপ আমাকে ড্যামেজ করে বলছে ভাই জুটসু দিয়ে। এবার লাগছে, লাগছে ভাই, জুটসু দিয়ে মেরে বলছি। খারাপে এত বেশি ড্যামেজ ছিল যে আমি জুটসু দিয়ে মেরে বলছি। আর এইবার আবারও আমার চুজ করা বেলা। গাইস যারা এখনো পর্যন্ত এটা ট্রাই করোনি, ট্রাই করে ফেলো ভাই, আমার অনেক বেশি মজা লাগতেছে। কিন্তু আর নতুনগুলো কি ট্রাই করবো? না আরো জিনিসপাতি তো রয়েছে, এই জিনিসগুলো আগে ট্রাই করে নেই ভাই। পুলেটটা ট্রাই নিয়ে নিয়েছি গাইস, যেটা দিয়ে আমরা হচ্ছে চুটকি বাজাবো এবং আমাদের গায়ের কাছে আসা শুরু করবে এনিমিকে চুম্বুকের মতো নিয়ে আসার চেষ্টা করবে এরকম। আর সাইড নিয়ে নিয়েছি, এটা তো আরো বেশি ভালো হবে। তারও গাইস এনিমি হালকা একটু কাছে আসুক, তারপর দেখাইতেছি তোমাদেরকে। এই তো আসতেছে। কই রে খারাপে, কই রে সান্দু, কোন জায়গায়? একটু ড্যামেজ করবো নাকি? ড্যামেজ খাবা না? ওকে কোনো সমস্যা নাই ভাই, আমার যাইতে দাও আগে। তারপর যে পুল করলাম, আর তারপরে যে ভাই এনিমিটা দৌড়াইতেও পারতেছিল না। এই জুসুর মাধ্যমে আশেপাশে যে এনিমি রয়েছে কিনা তাকে চুম্বকের মতো কাছে নিয়ে আসা যায় ভাই। নেক্সট লেভেল ভাই, ভয়ানক জিনিসপাতি। দেখা যাক গাইস, লাস্ট আর একটা রাউন্ডে রয়েছে, এই রাউন্ড জিতে পারলে কিন্তু 5টা রাউন্ড আমাদের জেতা হয়ে যাবে। দেখা যাক এই চান্দু কি চুজ করে লাস্ট রাউন্ডে। প্রত্যেকটা রাউন্ড পরপরই কিন্তু আমাদের চেঞ্জ হয়ে যাইতেছে, এটা জোস লাগতেছে ভাই আমার কাছে। ও হো দেখা যাক এই চান্দু কি। আরে খারাপ কিছু চুজই করেনি, এই চান্দু নেট নাই নাকি? হ্যালো, আরে এনিমির নেট নাই মনে হয় না। আরে নেট নাই এনিমির গাইস, এই চান্দু তো আসতেছেও না, তার মানে এই চান্দু নেট নাই। মেবি মাঝখানে বসে আছে নাকি, এটা কোনো রকমের ট্রিক? না ট্রিক না। আরে খারাপের নেট চলে গেছে, তার মানে বুঝতেছো গাইস এখন আমাদের কি করা লাগবে? ডিজে পার্টি করা লাগবে ভাই, একটু সেলফি তুলবো ভাই। আর আমাদের স্টার যেগুলো রয়েছে না, ওগুলো আঙ্গুলের ভিতরে কিরকম ভয়ানক দেখা যায়, দেখছো ভাই রে? আরে খারাপ ভাই, খারাপের নেট ছিল, চান্দু ইচ্ছা করে দাঁড়িয়েছিল আর আমাকে আবার ইমোটও দিতেছে ভাই, খারাপে ইমোটও দিতেছে ভাই। একটা রাউন্ডও জিততে পারতেছিল না, লাস্টে যে কিভাবে ট্রিক কাটিয়ে এভাবে করে জিতে গেল ভাই, আশাও করিনি এটা। আরে ইয়ার ভাই, আমি পুরো ছেঁকা খেয়ে গেছি গাইস, এটা নেক্সট লেভেলের ছেঁকা ছিল ভাই, পুরো টাস্কি খেয়ে গেছি এই চান্দুর কাছ থেকে, এগুলো এক্সপেক্টই করিনি আমি। এভাবে করে মেরে দিল খারাপ আমাকে। ওকে গাইস কোনো সমস্যা নেই, চান্দুরে এবার সেই লেভেলের জ্বালান জ্বালিয়ে তারপরে যে মারবো, এইটাই হতে আছে আমাদের এই
রাউন্ডের লাস্ট রাউন্ড। চান্দুরে আগে এটা দিয়ে মারবো, মোটামুটি একটা ড্যামেজ খাও, তারপরে যে এটা দিয়ে মারবো ওইটার ড্যামেজ খাও নি, কোনো সমস্যা নেই, এটার ড্যামেজ খাও। আর তারপরে যে আমাদের স্পেশাল যে জুটসুটা রয়েছে ওইটা আমরা ইউজ করবো, ওইটা দিয়েও 30-60 ড্যামেজ খাইছে। আর লাস্টে আর কিছুই করার নেই আমাদের অবশ্য, কিন্তু হালকা একটু ঘুরিয়ে একটু যদি ঘুরতাম তাইলে ওই জুটসু দিয়ে মেরে ফেলতাম, কিন্তু না, খারাপ ঘোরার মুড়ে নাই। এন্ড এরই সাথে যদি দাঁড়ো গাইস, আরেকটা খেলা লাগবে আমাদের। গাইস আরো একটা ম্যাচ আমরা শুরু করে দিয়েছি, কিন্তু এই এনিমিটারা দেখে না একটু ভালো মনে হতেছে। কিসের ভালো ভাই, দাঁড়াও এটার জুটসু দিয়ে মেরে ফেলবো ভাই। আমি অনেক বেশি এনজয় করতেছি ভাই এই জিনিসটা, এত জোস একটা জিনিস এনেছে, শুধুমাত্র নিনজা আইটেম দিয়ে, কোনো গান টান কিচ্ছু নাই ভাই, মজা করা যাইতেছে ভাই এটাতে। তো আমার র্যাঙ্ক দাঁড়াও এই চান্দুরে ছেলে ভাই আগুনে পুরো ইসে খারাপ। ও ভাই এটার বুদ্ধি আছে রে গাইস, একটা রাউন্ড জিতে গিয়েছি। এটা না কোনো রকমের চান্স দেওয়া যাবে না, আমার মনে হয় কি চান্সটা খারাপ আর ডান্স মেরে দিবে। এর থেকে ভালো ভাই সুন্দর টাস টুস করে মাইট টাইপ দিয়ে একেবারে শেষ করে দেওয়া লাগবে, ঠিক আছে। আর আমাদের জুটসুগুলো এখানে দেখতে পারতেছো, এছাড়া এই জুটসুগুলো মনে হয় চেঞ্জও হয় না, অন্যান্য ম্যাচে মনে হয় এক একটা ম্যাচে এক এক রকম হয়, এরকম কিছু একটা থাকতে পারে। আমাদের এই এনিমিটা কিন্তু এখন চুজ করতেছে এন্ড খারাপের সাইড চুজ করেছে, এবং এই জুটসু ভাই খারাপের বুদ্ধিমান লাগতেছে রে, একটু বেঁচে থাকা লাগবে রে এটার কাছ থেকে। ওকে চান্দু কোথায় রয়েছে, রাশ করতেছে আমাদের, ও দাঁড়িয়ে রয়েছে নাকি, হ্যাঁ খারাপের দাঁড়িয়ে রয়েছে ভাই। আরে আর এটারে আর আমি ভালো মনে করেছিলাম চান্দু, না আমি ভাবছিলাম নেট চলে গিয়েছে মনে হয়, দাঁড়িয়ে থাকবে। ওকে রাশ করে দিয়েছে আমাদের, একটু দৌড়ালো ভাই রে, এভাবে মাইর খেলাম, খারাপ আবার উদ্বাস করতেছে ভাই, সব সাইড দিয়ে কি মাইরটা দিল চান্দুরে, উল্টা আমি প্রথমে ড্যামেজ করলাম আর উল্টা খারাপে দৌড়ে আসে মাইরেই ফেললো ভাই। ওকে না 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 না, এটা হইতেই পারে গাইস, কি বুঝলাম না, হুট করে কেমনে জানি আইসা মাইরা দিল ভাই। কোনো সমস্যা না গাইস, এটা দেখে অবশ্য প্রথম থেকে আমার মনে হইতেছিল একটু চতুর টাইপের, কিন্তু না, এটার সুযোগ দেওয়া যাবে না, আর এইবারও মাইটটা দেবো আমরা, কোনো সমস্যা নেই। এর জন্য আমরা এই সাইডটা নিলাম না, এইটারে দিয়ে না ভরসা হইতেছে না আমার। তো প্রথমে আমরা এইভাবে ড্যামেজ দিব, একটা সিরিয়াস মাইন্ডে খেলবো গাইস, কোনো ফান টান কিচ্ছু না, ঠিক আছে। যেইভাবে হোক না কেন এটা সে লেভেলে হারানো লাগবে আমাদের। এন্ড একটা ড্যামেজ খাইছে খারাপে, আর একটা খাইলে আর একটু বেশি ভালো হইতো, কিন্তু খাওয়াও লাগবে না, মোটামুটি ড্যামেজ আছে। এই দেখো ভাই, 2টা রাউন্ড জিতে গিয়েছি, লেটস গো। আরাবা আমাকে আরাবা ভাই, খারাপের সাইড দিয়ে যেভাবে করে সাইড দিয়ে মাইর দিল, তার মানে মনে এই রাউন্ডও সাইড চুজ করবে। দেখি গাইস এই চান্দু আবারও কি সাইড চুজ করে নাকি, সাইড যদি চুজ করে না ভাই এটার কাছ থেকে সাবধানে থাকা লাগবে ভাই আমাদের। ধরো গাইস দেখা যাক, এই চান্দু মনে হইতেছে সাইড চুজ করবে নাকি, কি চুজ করবে, ও সাইড চুজ করছে, আরে খারাপের নষ্ট পাবলিক রে, সাইড চুজ করছে বলে ভাই গন্ডারের সামনা রে, এবার হারার যাবে না গাইস। এই চান্দু যেভাবে করে সাইড দিয়ে কোপ দিয়ে আমাকে হারিয়ে ফেলেছিল না, চান্দু আছে কোন জায়গায়, এই তো আস্তে আস্তে ওকে চান্দুকে আগে একটা ঘুষি মারবো, আর তারপর যে না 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 দাঁড়া একটু দাঁড়া, ও ভাই চান্দুরা আমি ঘুষি মারলাম, ওই ঘুষির উপরে দিয়ে ও আমাকে ঘুষি মেরা সাইড দিয়ে মেরে ফেললো। আমি আরো ভাবছি ঘুষি মারছি এর জন্য দূরে চলে গেছে, আমি হচ্ছে ওই যে নিনজার এইগুলো ছিঁড়ে মারি, ওগুলো তো ড্যামেজ খাবে, খারাপ উল্টা আমাকে ঘুষি মারা দূরে ফেলা। ভাই এই সাইদের কাছ থেকে বেঁচে থাকা লাগবে রে ভাই আমার। আর এইবারও আমি সাইড নিয়ে নিয়েছি এই চান্দুর কাছ থেকে, যেহেতু সাইড দিয়ে মারছে না, আমি প্রতিশোধ নিব সাইড দিয়ে। খারাপে ভাই এভাবে করে কেন মারলো, আমি বলছিলাম না গাইজ এটা একটু চালাক পাবলিক তো মনে হইতেছে। চান্দু বুঝে গাইজ কিভাবে মাইটটা দেওয়া যায়, কিন্তু আমি তো আগে থেকে আরো বেশি মাইট দেবো চান্দুকে। তুমি কোন দিকে যাবা, ওইদিকে যাবা, ওকে তোমার যাওয়ার আগে তোমাকে মাইকটা দেবো, দাঁড়াও না। ওকে গাইজ এন্ড এটারে না এইভাবে করে পুল করবো, আর তারপরে যে ও পুল করছে আমাকে, ওরে ভাই দুইজনে একই টাইমে একই স্কিল ইউজ করে একইভাবে মাইট দিতেছে, কিন্তু জিততেছে কে, আমি। 3টা রাউন্ড জিতে গেছি ভাই, এটা ভালো খেলতেছে ভাই, এটা ভালো খেলতেছে, ব্রেন কাটিয়ে খেলতেছে খারাপে। ওকে গাইজ 3টা রাউন্ড জিতে গিয়েছি, এইবার এই চান্দু চুজ করার পালা। আবারও কি সাইড চুজ করবে, আমার মনে হয় না খারাপে আবার সাইড চুজ করবে। প্লিজ ভাই বলে দাও কি চুজ করতেছো। ওকে গাইজ না নর্মাল জিনিসপাতি চুজ কর, ও না খারাপে আগুনের পিস্তল চুজ করেছে ভাই। গন্ডারের সামনে সমস্যা কোন জায়গায় ভাই, আগুনের ফায়ার বলও চুজ করেছে, আবার আমাদের ওই আগুনের যে ফ্লেম থ্রোয়ার চুজ করেছে ভাই খারাপে। আচ্ছা এদিকে ড্যামেজ খেয়ে ওইদিকে যাওয়া ভাবছিলাম, গেল না কেন, আচ্ছা এখন যাইতেছে, কিন্তু তারপর ড্যামেজ খেয়েছে, মোটামুটি ভালো লেভেলে ড্যামেজ খেয়েছে খারাপে। অ্যান্ড আগুনের গুলিও মারছি, এটা তো ড্যামেজ খেয়েছে ভাই। তুমি যাবা কই, খারাপে কাছে আছে আবার আগুনের গোলা মারে ভাই, কি চলতেছে কি গাইজ। 4টা রাউন্ড জিতে গিয়েছি, আর কোনো হারাহারি কিছু নেই, সিম্পলি আর একটা রাউন্ড আমরা
জিতবো, সাথে সাথে আমাদের যেতে হয়ে যাবে ভাই। র্যাঙ্কে লোন উলফ যেহেতু দিয়ে দিয়েছে, এটাকে পুশ করবো কিনা বলে দিও গাইস। আর আমি শুনেছিলাম যে এই লোন উলফের র্যাঙ্কে যারা হিরোইকে পৌঁছাবে বা এরকম কিছু বা টপে 1 নম্বরে থাকবে, তাদেরকে নাকি কোনো রকমের একটা প্রাইজ দেওয়া হবে নারুটোর এখানের। এইটা কি সত্য কিনা? সত্য হলে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যারা যারা জানতে চাও তারা কমেন্ট সেকশন থেকে চেক করে নিও। আমি শিওর না, এর জন্য তোমাদেরকে আগে বলতেছি না এরকম কিছু। কিন্তু লাস্ট যে রাউন্ডটা কি দিয়ে মারলো খারাপ হয়, ও ক্যারেক্টার স্কিল। আচ্ছা, সুন্দর একটা ড্যামেজ করে ফেলেছি। ও আমাকে 60 ড্যামেজ দিয়েছে, আমিও দিয়েছি। একটা মেডকিট নিতে দিবা ভাই? আমি এই এই রাউন্ডটাকে লাস্ট রাউন্ড বানাতে যাচ্ছি ভাই। আর কোনো রাউন্ড আমি খেলতে যাইতেছি না। এই চান্দুর উপর ভরসা। ও দাঁড়িয়ে আছে আব্বা চান্দু, এভাবে করে এসে পড়ো। লাস্ট রাউন্ডটা না আমি ক্যারেক্টার স্কিল ইউজ করে তারপর মারবো, ঠিক আছে? একটু মেডকিট। ভাই মেরে ফেলছে ভাই। ও ওর ক্যারেক্টার স্কিল আইসা পড়ছিল। ক্যারেক্টার স্কিল বলতে ওই যে জুসু আর কি। আরে আর আমি আমার জুরসুর জন্য অপেক্ষা করতেছিলাম যে চান্দুরে ড্যামেজ করছি, লাস্ট আরেকটা জুরসু দিয়ে তারপর মারি, কিন্তু উল্টা আমাকেই ও মেরে ফেলছে ভাই। আরেকটা রাউন্ড হারবো এটা আশা করিনি। চান্দুরে সুযোগ দেওয়া যাবে না, উল্টা আমাকে ও ভাই আবারও নিতেছে, আবারও সাইড নিতেছে ভাই। লাস্ট রাউন্ডটা তোমাকে সাইড দিয়ে মারবো। সাইডের সেই লেভেলে কোপ তোমার কাছে খাইছি আমি, তো লাস্ট রাউন্ডটা তোমাকে সাইড দিয়েই মাইটটা দেওয়া লাগবে। চলো গাইস, এটা মেরে দিয়েছি অ্যান্ড সাথে আমাদের মোটামুটি ড্যামেজ খেয়েছে খারাপে, অ্যান্ড তারই সাথে আরও একটা মারবো আমরা এটা, তারই সাথে আমরা আমাদের জুসুটা ইউজ করবো। পারফেক্ট জায়গাতে জুসু ইউজ করতে লাগবে, ঠিক আছে? আবে ইয়ার জুসু লাগে না কিন্তু কোপ তো খাবা ভাই, জামুন শট ভাই। এই ছিল আমাদের লোন উলফ র্যাঙ্কের এক্সপিরিয়েন্সটা, প্রথম এক্সপিরিয়েন্স, প্রথম গেম প্লে, অ্যান্ড আমার কাছে ভালো লাগছে ভাই। মোটামুটি ভালোই ছিল। এই যে নর্মাল গান টান দিয়ে জিনিসটাকে নর্মাল না বানিয়ে যে একেবারে নিনজা আইটেমের ভিতর ঢুকিয়ে দিয়েছে, এই জিনিসটা ভালো লেগেছে। অ্যান্ড দেখো ভাই, আমি মাত্র ব্রোঞ্জ 2-তে। এটাতে পুশ করলে কোনো রকমের লাভ আছে কিনা, বেনিফিট আছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানি কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাট্টো হলে একটা কমেন্ট ছাড়া তোমরা তো জানোই, যখন বেশি বেশি করে কমেন্ট করবে তখন তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো গাইস আজ পর্যন্তই, টিল নেক্সট ভিডিও অর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিস।